এত সুন্দর করে গান গাইলে মা, তোমার গানের সুরে দেখো আমরা রাস্তা ভুল করেছি। সত্যি তো মা, এই পথ দিয়ে যেতাম, এখানে আমরা কেমনই বাড়ি দেখতে পেতাম। সত্যি এখানে আমরা যে পথ দিয়ে আমরা নদীতে যাই সেখানে একখানা তালপাতার কুড়ি ঘর ছিল, কিন্তু আজ যেন দেখছি চম্পকনগরে আমার রাজপ্রাসাদের চাইতেও যেন বিশাল আকারের এক রাজপ্রাসাদ নির্মাণ হয়েছে। সত্যি তো মা। এই হঠাৎ করে এই রাজপ্রাসাদ কার, কে বা করলো দাসী, তোমরা কি জানো? না মা। তবে শোনো, আমার রাজ্যে যখন হঠাৎ করে এত বড় রাজপ্রাসাদ হয়েছে, নিশ্চয়ই কেউ না কেউ রাজপ্রাসাদের ভেতরে রয়েছে। তোমরা ডাক দাও তো দেখি এটা কার বাড়ি। তোমরা কেউ বাড়িতে আছো? কে আছো গো? একটু বাইরে আসো তো। বাইরে? কে গো তোমরা? আমি হ্যাঁ। ওই যে চাঁদ সদাগরের বাড়ির দাসী। ও রাজা বাবুর দাসী। হ্যাঁ। আমাদের বাড়িতে কিসের জন্য? রানীমাই এসেছে। ও রানীমা, তোমার চরণে প্রণাম, তোমার চরণে প্রণাম। কল্যাণ হোক বাছা। এই রাজপ্রাসাদ কার? তোমরা কি এখানে কাজ করো বাছা? এই রাজপ্রাসাদ কার? হ্যাঁ। কেন মা, এই রাজপ্রাসাদ আমার। তোমার? আমাদের জালুমালুর। এ কি বলছো তোমরা? হ্যাঁ মা। তোমরা খেতে পাও না, দিন আনো দিন খাও, হ্যাঁ। আর এত বড় রাজপ্রাসাদ হলো কি করে? কি করে হলো বলো বাছা। শোনবে মা, শোনবে। বলো। শোনো, আমরা নদীতে মাছ ধরছিলাম। মাছ ধরতে ধরতে সেখানে বৃদ্ধ মাতা আসলো ছলনা করে। সে হচ্ছে পদ্মাবতী। তারপর? এই পদ্মাবতীর আর এক নাম কি মা জানো? কি? পাতাল কুমারী বিষহরী। কি সুন্দর নাম। হ্যাঁ, সেই দেবী বলল পূজা অর্চনা করে নাকি মনের আশা পূর্ণ হয়। এ কি বলছো তোমরা? হ্যাঁ। তারপর? নির্ধনীদের ধন হয় ও পুত্রের পুত্র হয়। এই মায়ের পুজো করল। এত এই করুণা এই দেবী। এই দেবীর মাহাত্ম্য এতটুকু। রানীমা, আর জানো আমরা পুজো করতে করতে দেখলাম আমাদের তালপুকুরের ঘরে যেন বিরাট একটা রাজবাড়ির মতো পরিণত হয়ে গেল। সত্যি মা? হ্যাঁ, সেই মায়ের মহিমা অনেক অপার, বোঝা যায় না মা। মা, তুমি নাম শুনে এত বিচলিত কেন হলে? কেন জানো বাছা? কেন? যেই দেবীর নাম শুনলে মন প্রাণ শীতল হয়ে যায়, আরে জানি না ওই দেবীর পুজো করলে কতটা শান্তি পাবো মনে। তাই আমিও এই দেবীর পুজো করতে চাই বাছা। পুজো এইভাবে পুজো করে যাবে না মা। তাহলে কি করতে হবে? এইভাবে ঘর দেওয়া যাবে না। এই স্নান করে কাঁচা বস্ত্রে আমাদের বাড়িতে আসতে হবে, তবে আমরা ঘর দিতে পারবো। কি? নদীতে চান করে কাঁচা বস্ত্রে আসলে আমরা ঘর দিতে পারবো, নচে দিতে পারবো না। এদিকে আসো। আর আমি পুজো করবো তোর মাথাতে। আরে আমাদের রানীমা পুজো করবে, তার যদি মনের আশা থাকে, মনের আশাটা পূরণ হবে, আমরা আমাদের ঘর দিয়ে দিব। আবার দিয়ে দিবে? হ্যাঁ। তবে ঠিক আছে। বুঝলে মা? তবে তোমরা একটু অপেক্ষা করো বাছা। এক্ষুনি গঙ্গাতে একটা ডুব দিয়ে মায়ের ঘট নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে। ঠিক আছে। তোমরা একটু অপেক্ষা করো। ঠিক আছে। চলো দাসী, তাড়াতাড়ি নদীতে গিয়ে একটা ডুব দিয়ে আসি। এসো। এসো জালুমালু। হ্যাঁ মা। এসেছি বাছা, কিন্তু যেই দেবীর পুজো আমি কোনোদিন করি নাই, হ্যাঁ মা। সেই দেবীর মন্ত্র বিধান কি করে মনসা পুজো করতে হয় তা তো আমার জানা নেই। কি করে করবো বাছা? মা আমাদের শিখিয়ে দিয়েছে, আমি আপনাকে শেখাবো, আপনি করবেন। বেশ বলো। এই ঘট স্থাপন করে বলবে আস্তিকস্য মনির মাতা ভগ্নী বাসুকিস্ততা জরৎকার মনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মন্ত্র তো শেখালে বাবা, আর মায়ের পুজোতে কি কি দ্রব্য লাগবে বললে না? এই 8টা কচুর পাতা, দুধ খই লাগবে। বেশ, তবে দাও ওই মায়ের ঘট আমার মস্তকে তুলে দাও বাছা। মাথায় করে নিয়ে যাবো এই দেবীকে আমার চম্পলা রাজপ্রাসাদে।
সারা জীবন বুকে ধরে রাখবো সেই নতুন দেবীকে। যতদিন জীবনে বেঁচে থাকবো এই দেবীকে আমি কখনো অপমান হতে দেব না। উলুধ্বনি দাও দাসী, শঙ্খ বাজা। মা বলো। নিয়ে যাচ্ছ ঠিক মা, আবার পুজো করে মনের আশা মিটিয়ে আমাদেরকে ঘট আবার দিয়ে দিবে মা। হ্যাঁ মা। বেশ, আমি মায়ের পুজো করে তোমাদের ঘর তোমাদের ফিরিয়ে দেবো জালো তো ঠিক আছে মা, তাহলে তুমি আসো এবার। বেশ, চলো দাসী। চলো মা। আজ এই চম্পলা নগরে নতুন দেবীকে মস্তকে ধারণ করে নিয়ে যাচ্ছি। তাই সকলে উলুধ্বনি জয়ধ্বনি দেবেন মায়েরা। এই দেবীর পুজো করলে নাকি নির্ধনের ধন হয়, নিপুত্রের পুত্র হয়, মনের দুঃখ যন্ত্রণা সকল কিছু বিলীন হয়ে যায়। তাই এই নতুন দেবীকে নিয়ে যাচ্ছি আমার চম্পকে। সকলে উলুধ্বনি দেবে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের দীপ জেলে আসন পেতেছি। এসো মা মনসা বসো ঘরে, আমারি ঘরে থেকো আলো করে। এসো মা মনসা আমার ঘরে, তোমারি নিয়ে যাই আমারি ঘরে। জয় জয় মা বর্ষা দেবী জয়। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের দীপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের ধূপ জেলে আসন পেতেছি। এসো মা মনসা মোদের ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা মনসা মোদের ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। আলপনায় এঁকে মায়ের সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা দিয়ে সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দুই হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দুই হাত ভরে। আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা মনসা মোদের ঘরে, স্মরণ করি মা মন দিয়ে। এসো মা মনসা থাকো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা মনসা মোদের ঘরে, মোদের
যতটা আমার অন্তরে ভক্তি ছিল মা, সকল কিছু উজাড় করে দিয়ে তোমায় নিয়ে এসছি আমার চম্পকের রাজপ্রাসাদে। যদি আমার কোনো ভুল হয় মা, তুমি আমায় ক্ষমা করে দিও দেবী। ভক্তি নিষ্ঠা ভরে আমি তোমার চরণে নৈবেদ্য নিবেদন করেছি মা। শুধু একটি বাসনা, আমার মনের বাসনা তুমি পূর্ণ করো, আমার স্মৃতি সিঁদুর যেন অক্ষয় হয়। সবারই দেবতা তুমি মাগো আমার প্রিয়, সবার দেবতা তুমি মাগো আমার প্রিয়। এই শুধু জেনেছি আমি মা, এই শুধু জেনেছি আমি। সবার দেবতা তুমি আমারই প্রিয়, সবারই দেবতা তুমি আমারই প্রিয়। এই শুধু জেনেছি আমি মা, এই শুধু জেনেছি আমি। উলুধ্বনি দিন মায়েরা, উলুধ্বনি। সবারই দেবতা তুমি আমার প্রিয়, সবারই দেবতা তুমি আমার প্রিয়। এই শুধু জেনেছি আমি মা, এই শুধু জেনেছি আমি। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা বিশ্বহরীর জয়। আজ এই মন্দির মাঝে গো, বলিতে পারি না কিছু লাজে গো। আজ এই মন্দির মাঝে গো, বলিতে পারি না কিছু লাজে গো। হৃদয়ে থাকো তুমি, হৃদয়ে আমার, হৃদয়ে থাকো তুমি, হৃদয়ে আমার। এই শুধু জেনেছি আমি মা, এই শুধু জেনেছি আমি। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় হয় মা পদ্মাবতীর জয়। আজ এই মন্দির মাঝে গো, বুঝিব তোমায় আমি নয়নের জলে। আজ এই মন্দির মাঝে গো, বলিতে পারি না কিছু লাজে গো। হৃদয়ে থাকো তুমি, হৃদয়ে আমার, হৃদয়ে থাকো তুমি, হৃদয়ে আমার। এই শুধু জেনেছি আমি মা, এই শুধু জেনেছি আমি, এই শুধু জেনেছি আমি মা, এই শুধু জেনেছি আমি। শোনো গো, শোনো না, মা, আমি যে তোমার পুজোতে সন্তুষ্ট হয়েছি। সত্যি বলছো মা? হ্যাঁ, কিন্তু মা,
প্রথমবার আমি চম্পকনগরে তোমার ঘর নিয়ে এসেছি মা। আজ তোমার পুজোয় যদি আমার থেকে কোনো অন্যায় বা ভুল হয়ে থাকে, তুমি আমায় ক্ষমা করে দিও মা। সনকা, যখন আমি তোমার পুজোতে সন্তুষ্ট হয়েছি সনকা, তুমি আমার কাছে বলছি মা, কি বর চাইবো তোমার কাছে আমি? তুমি তো সকল কিছু জানো মা। শুধু আমার একটি বর চাই মা, আমার যেন এই রাজপ্রাসাদ আলো করে সন্তান আসে, এতটুকুই বর দাও। সনকা, আমি তোমার এই বর দিলাম, তুমি হবে একে করে সপ্তম পুত্রের জননী। তাই যেন হয় মা। ধন্য তোমার মহিমা। জীবনে যতদিন বেঁচে থাকবো মা, তোমার আমি অপমান হতে দেব না। এই চম্পলা নগরে প্রত্যেক দিন নিষ্ঠা ভরে ভক্তি ভরে আমি তোমার রাঙাচরণে পুষ্পাঞ্জলি দেব। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়। কাশী যাও মা, বাগান থেকে সুন্দর করে পুষ্প চয়ন করে নিয়ে এসো। আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামলেই আমি সেই দেবীর সন্ধ্যা আরতি করব। তাই যাও, বাগান থেকে তোমরা পুষ্প নিয়ে এসো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা ভবানী জয়, জয় শিব শম্ভু, জয় মা চণ্ডী জয়। হয়তো অবশেষে এসে উপস্থিত হলাম আমি আমার চম্পানী নগরী, কিন্তু রাজপ্রাসাদের প্রত্যেক ঘরে ঘরে আমি দণ্ড দণ্ড করে খুঁজলাম, কিন্তু আমার সধর্মিনী সনকাকে দেখতে পেলাম না। কোথায় রয়েছে তার খোঁজ খবর পাই না কেন? বেশ, সেবাইকে ডেকে তার আমি সংবাদ নেব। করে সেবাই, সেবাই, আসছি বাবা, আসছি, ছোট ঘরে আছি, আসছি, একটু দাঁড়াও। বাবু, বাবু, চোখ ছোট, বাবু, চোখ ছোট। ওই হারামজাদা! এতক্ষণ ধরে আমি সেবাই সেবাই করে ডাক দিচ্ছি, কোথায় ছিলে? বাবু, চোখ ছোট বলছি। কোথায় ছিলে? ছোট ঘুরেছিলাম বাবু। ছোট ঘরে? হ্যাঁ বাবু। আমার পবিত্র এই চম্পানী নগরের রাজপ্রাসাদে তুই ছোট ঘর কোথায় পেয়েছিস? ওই যে ছোট ঘর বাবু, বাইরে। বাইরে? বাইরে। ভালো করে বল, বুঝতে ছোট ঘর পারছেন না কোথায় বাবু? পেয়েছিস? সকালে সবাই চলে যাচ্ছে না ছোট ঘরে। সকালে কে যায় ছোট ঘর? আপনি যাচ্ছেন, আমি যাচ্ছি, সবাই যাচ্ছে তো। ভালো করে বুঝে বল। বাবু, পায়খানা করতে গেছিলাম। ভাই হারামজাদা, মুখ বন্ধ কর। বাবু, চোখ ছোট করেন না। ওইটাকে কেউ ছোট ঘর বলে? বাবু, এখনকার যুগে সেটা এদিকে আয়। আমি বাণিজ্য থেকে ফিরে এসেছি, কিন্তু আমার সোনকাকে খুঁজছি। আরে তোর রানীমা কোথায়? তাকে গোটা রাজপ্রাসাদ দণ্ড দণ্ড করে খুঁজলাম, কিন্তু তাকে তো দেখতে পেলাম না। বাবু, আমি দেখলাম ঠাকুর ঘরে পুজো করছিল। ঠাকুর ঘরে? না বাবু, মা ভবানীর ঘরে তো আমি খুঁজে দেখেছি, কিন্তু তাকে পাইনি। ঠাকুর ঘর? নতুন ঠাকুর ঘর করছে বাবু। নতুন ঠাকুর ঘর? ওই যে সানকনে, সানকনে। ঈশান কোণে হ্যাঁ বাবু। নতুন ঠাকুর ঘর তৈরি করেছে? বেশ, তুই যা, আমি দেখছি। ঠিক আছে। এই সোনকা মা চণ্ডী এবং ভবানী ছেড়ে কার পুজো করছে? সে তো ভোলা মহেশ্বরের মন্দিরে নয়, নয় সে মা ভবানীর মন্দিরে। তাহলে সোনকা কার মন্দির নির্মাণ করে পুজো করছে? সোনকা, সোনকা, সোনকা! কি এই কার কণ্ঠস্বর? তবে কি তিনি ফিরে এসেছেন? জয় হোক, জয় জয় মা ভবানীর জয়। সোনকা, সোনকা, সোনকা!
স্বামী গো, সনকা, তুমি বাণিজ্য থেকে ফিরে এসেছো গো। আমি বাণিজ্য থেকে ফিরে এসেছি, কিন্তু একই এই নবনির্মাণ মন্দির, তুমি এই মন্দিরে কি করছো? সব বলবো গো তোমায়, কিন্তু তার আগে তোমায় একটিবার আমার প্রণাম করতে দাও গো। সৌভাগ্যবতী ভব। আচ্ছা বলো সনকা। জানো গো, সত্যি মা ভবানীর মন্দির থাকতে আমি নতুন করে কেন মন্দির করেছি জানো? হ্যাঁ, এই যে একটা নতুন দেবীর মন্দির গো। নতুন দেবী? হ্যাঁ। তাহলে কি মা লক্ষ্মীর মন্দির? না স্বামী, মা লক্ষ্মী নয়, তাহলে নিশ্চয়ই মা জগদ্ধাত্রীর মন্দির। সেও নয় গো। তাহলে তাহলে কি মা সরস্বতীর মন্দির? না গো না। তাহলে মা ভবানী এবং ভোলা মহেশ্বর ছেড়ে মা চণ্ডী নয়, মা সরস্বতী নয়, নয় সে লক্ষ্মী দেবী, তাহলে তুমি কোন দেবীর পুজো করছো? সেই দেবীর নাম শুনলে মন প্রাণ শীতল হয়ে যায়। সেই দেবীর নাম শুনলে মন প্রাণ শীতল হয়ে যায়। এমন কোন দেবীকে সনকা পুজো করছো যাকে আমি চিনি না, জানি না, সে আবার নতুন আবির্ভাব হয়েছে? সে দেবীর হচ্ছে তিনখানা নাম। তিনখানা নাম? হ্যাঁ গো হ্যাঁ। এমন কোন দেবী নতুন আবার এসেছে যার একখানা নয় তিনখানা নাম? শুনতে পারো ইচ্ছা যাকে সনকা, তোমার পূজিত সেই দেবীকে? সেই দেবী পদ্ম ফুলে জন্ম বলে নাম তার পদ্মাবতী। পদ্মাবতী? হ্যাঁ, হলাহল বিষ পান করেছিল বলে নাম তার বিষহরী। বিশ্বহরী? সকলের মনস্কামনা পূর্ণ করে সেই দেবী বলে নাম হয়েছে তার মনসা দেবী। মনসা? কি শুনতে পেলাম আমি, মনে পড়েছে সেই মা চণ্ডীর কথা। অদূর থেকে যখন বাণিজ্য থেকে ফিরে আসছিলাম, মা চণ্ডী আমাকে স্বপ্ন দিয়ে বলেছিল, ওরে পুত্র চাঁদ, যে দেবী তোর গৃহে পদার্পণ করেছে সমংশে ধ্বংস করে দেবে। তাই তো পূর্ব জন্মের কথা মনে পড়িয়ে দিয়ে মা চণ্ডী এই হেমযষ্টি তুলে দিয়েছিল আমার হস্তে। সেই দেবীকে আমাকে রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। কি বলছো গো তুমি মনে সনকা, মনে? তুমি এই মন্দির খানে এক্ষুনি ভেঙে ফেলো, বন্ধ করো তোমার নতুন দেবী পুজো। এ কি বলছো? চলো চলো মা চণ্ডী এবং ভোলা মহেশ্বরের মন্দিরে দুইজনে যুগল হয়ে দেব পুষ্পাঞ্জলি। স্বামী গো, বিয়ের পর থেকে আমি তোমার কথার অবাধ্য কোনোদিন হইনি গো। মা ভবানী এবং ভোলা মহেশ্বরী নিত্যদিন আমি পুষ্পাঞ্জলি পুজো আরাধনা করেছি, কিন্তু যেই দেবীকে আমি মস্তকে করে নিয়ে এসেছি আমার চম্পক নগরে, সেই দেবীকে তুমি অপমান করো না। সনকা, যেই দেবীকে এনেছো তুমি মস্তকে করে, সেই দেবীকে তুমি মস্তকে করে নিয়ে গিয়ে পুনরায় গঙ্গার জলে বিসর্জন করো। না না, অমন অলক্ষণের কথা তুমি বলো না গো। কি বললে? সেই দেবীর যে অনেক করুণা। অনেক করুণা? কি এমন করুণা? আমি ভেবেছিলাম তুমি বাণিজ্য থেকে ফিরে আসলে যুগল হয়ে সেই মায়ের চরণে পুজো দেব, আর তুমি ফিরতে না ফিরতেই সেই দেবীর ঘট বিসর্জন দিতে বলছো। আমি পারবো না গো। ছলনা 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 ছলনার আশ্রয় নিয়েছে ওই চ্যাংমুড়ি কানে। তাই তো চাঁদ সৌদা করে ছলনার ছলনার আশ্রয় নেবে। স্বামী গো, সনকা, তুমি আমার সধর্মিণী, তাই তো তোমার কারণে আমি সকল পেয়েছি। সুখে দুঃখে তুমি সব সময় আমার পাশে। তাই তো সনকা, আমি তোমাকে আর বাধা দেব না। তবে একটি কথা, বলো। আমি যদি নয়নে না দেখি তো বিশ্বাস করি না। তুমি তোমার দেবীকে যদি ঘটে অনুষ্ঠান করাতে পারো, আমি কথা দিচ্ছি যুগল হয়ে তার চরণে দেব পুষ্পাঞ্জলি। আমার ভক্তির প্রতি এতটুকু বিশ্বাস আছে, মাকে আমি মন প্রাণ উজাড় করে ডাকলে মা নিশ্চয়ই আসবে। তাই এসো ঠাকুর বাড়ি, মায়ের পুজো দেবো গো। বেশ, করো তাহলে পুজো। বেশ।
জয় জয় মনসা দেবীর জয় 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 গো। উলুধ্বনি দেবেন মায়েরা। জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর জয়। অষ্টদশ জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর জয়। ধূপ জ্বলে বাতি জ্বলে শঙ্খ বাজে তালে তালে মায়ের মন্দিরে। ধূপ জ্বলে বাতি জ্বলে শঙ্খ বাজে তালে তালে মায়ের মন্দিরে। জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর জয়। আজ কালিকা মজুর শিক্ষা দেব। চরণে করি মা তোমার চরণে। দেখা দাও মা, দেখা দাও। কোথায়? চরণে করি মা তোমার চরণে। জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবীর জয় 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 গো। জয় জয় মনসা দেবীর শম্ভ শিব শম্ভ। তোমার দেবী ঘটে অধিষ্ঠান হয়েছে, হ্যাঁ স্বামী গো। কিন্তু আমি যে তার স্বরূপ দেখতে পাই না। মা ছায়া রূপে বর্তমান রয়েছে, তাকে বলো প্রকাশ্যে আমার সম্মুখে আসতে। আমার স্বামী যে তোমায় দর্শন করতে চায় মা। তবু মনোবাসনা পূর্ণ হবে সনকা। সনকা, কি হলো গো? অপূর্ব অপূর্ব ভুবন মহিনী রূপ তোমার ওই দেবী। অঙ্গে নেই অলঙ্কার নেই বসন, সর্ব জড়াইয়া আছে সমস্ত দেহ। সুন্দর রূপখানা দেখিলাম নয়নে, মনে পড়ে গেল আমার পূর্ব জন্ম বিবরণে। বেশ, তাও শোনো কথা, আমার হস্তে ফুল তুলে দাও, আমি পুজো দিই। এই নাও গো। এই দেবী, এই দেবীকে পুজো দেব। তার পূর্বে আমি আমার মা চণ্ডীকে স্মরণ করি, যার হেমদৃষ্টি আমার কাছে রয়েছে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরি নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি বিনাশানং ভক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত ধীনার্থ হরিদ্রাণে নারায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা চণ্ডী, তুমি এই হেমদৃষ্টি দিয়ে আমাকে বলেছিলে সেই দেবীকে তোমার এই হেমদৃষ্টি দিয়ে রাজ্য থেকে বিতাড়িত করতে। তাই তোমার দেওয়া হেমদৃষ্টি আজ প্রথম প্রহার করতে চলেছে মা। অভয় প্রদান করো তোমার ভক্ত চাঁদ সৌদাগরকে।
বাজাও আরতি বাজাও আরতি। জয় জয় মা মনসা দেবী জয়, জয় জয় মা পদ্মাবতী জয়, জয় জয় মা বিশ্বকর্মী জয়। না বুঝো বুঝো এসে বুঝো এসে বুঝো। কোথায় কোথায় বিরক্তিকারী? হয়তো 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 কোথায় রেখে ঠিকানি? ভাই আমার শাসকে তার মন্ত্র বাজাবো। পূজা পূজা পেয়েছি সেখানে পূজা পেয়েছে। কি করছো তুমি? পাগল হয়েছো? মানব হয়ে দেবীকে অপমান করো। দেবী তাকে কে দেবী বলে মনে নে? আমি দেবী বলে মানি না। এসেছিলাম বড় আসনে একবার মা বলে তুই যে বড় ভুল করলি চাও তুই আমার কি করবি না কানে? পূর্ব জন্মে প্রতিজ্ঞা করেছি আমি, যদি আমি মনুষ্য করে জন্ম নিই তোর কাল রূপে নইলে আমি অটল প্রতিজ্ঞা চা তুই একদিন হবি মনসা পূজারী গম্ভীর চাঁদ সত্যকর। যতদিন থাকিবে তাহে বিন্দু মাত্র প্রাণ দেবী বলে তোরে না করিব সম্মান। মরিব মরিব আমার যাব রসান্ত, তবু না তোর চরণ দেব পুষ্প আর জল। কটিশ্বর তুমি নাম সৌদাগর, কটিশ্বর তুমি নাম সৌদাগর। এক বস্তুর পুষ্প নিয়ে মোর পূজা কর, মোর পুজিলে হবে তোমার মঙ্গল চা। অরে কুচক্রি কালী তোর মঙ্গলের আমার প্রয়োজন নেই। মা ষষ্ঠী দেওয়ার হেম ষষ্ঠী মেরেছি তোর কাকালিতে, লজ্জা নাহি করে আবার এসেছি তুই পুষ্প চাহিবার করে। সৌদাগর তুমি করো পূজা, হে সৌদাগর তুমি করো পূজা, হে সৌদাগর তুমি করো পূজা। জগৎ জননী জগতী জগৎ জননী জগতী কহর পূজা, হে সৌদাগর তুমি কহর পূজা, হে সৌদাগর তুমি কহর।
কেন? আরে মহিলা মডুল প্রতিজ্ঞা চাও, কাঁদতে হবে তো আজ থেকে, তিলে তিলে তুই কাঁদবি। ওরে কুচক্রীকারী, আজ থেকে তোর আর আমার আরম্ভ হলো বিবাদ। এই বিবাদে কে জয়ী হয়, কে কাঁদে, কে হাসিতে দেখা যাবে। চাঁদ সওদাগর কাঁদবে না, তুই কাঁদবি। কাঁদতে যদি হয় শিবনন্দিনী পদ্মারা, কাঁদবে চম্পক অধিপতি চাঁদ সওদাগর। বছর মনে থাকি যুগটি ব্যাংচক ঘাস, তাদের হাতে পূজনীত দাস। সেই হস্তে পুজি আমি দেব সুরপানি, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম, যেই হস্তে পুজি আমি দেব সুরপানি, সেই হস্তে না পুজিব আমি কচুর বলে থাকি বক্তব্য খাই। এই দেবী মনসা নব হস্ত পুষ্প নবহা চাই, মনের চন্দ্র ধাই। যেই হস্ত পুজো তুমি শিব শৈল মানে, সেই হস্ত পূজনে শিবের নন্দিনী পাত্রবতী। দেখে নেব কি করে পূজনিস। যা যা বেরিয়ে যা, যা বলছি যা। কোথায় কুচক্রী মানে, কোথায় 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 গেল সেই কুচক্রী মানে? একে সর্বনাশ করলে তুমি, সে যে এক দেবী শিবের নন্দিনী। মুখ বন্ধ করো সরবা, না বলো হকু বচন। আজ থেকে চম্পানিতে ওই কুচক্রী কানির হইবে না পুজো। কিন্তু আমি যে সেই দেবীকে কথা দিয়েছিলাম, সেই কথা তুমি ভেঙে ফেললে। এই কথা বলেছিলাম আমি সেই দেবীর অপমান হতে দেব না এই চম্পক নগরে। কেন করলে? শোনো, সে কোন দেবী নয়, সে রাক্ষসী পৃচা সেনে। দেবী হচ্ছে মা মহামায়া শক্তি স্বরূপিণী। চলো আমরা সেই ভোলা বাবার মন্দিরে, আমাদের মা চণ্ডীর মন্দিরে পুজো অর্চনা করব। আর এইখানে পবিত্র গঙ্গা জল দিয়ে আমার চম্পানিকে পবিত্র করে দাও। মাগো, পারলাম না তোমায় রাখতে, তুমি আমায় ক্ষমা করে দিও মা। জয় জয় মা মনসা দেবী। তাই তো এদিকে এক এক করে চন্দ্রপতি সদাগরে 6টি সন্তান জন্ম নিয়েছে।